হ্যালো বন্ধুরা, আপনারা তো অনেক মেশিন দেখেছেন যেগুলো অনেক ফাস্ট এবং অসাধারণ কাজ করে, কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমন কিছু মেশিন দেখাবো যেগুলো কিনা আমাদের পছন্দের খাবারগুলিকে বানায়, আর সেগুলো দেখতে অনেক ইন্টারেস্টিং লাগে। সত্যিই বন্ধুরা, এই মেশিনগুলো নিজের চোখে দেখা সৌভাগ্যের ব্যাপার। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওর নিচ থেকে লাল সাবস্ক্রাইব লেখাটিতে টাচ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। পাস্তা মেকিং মেশিন। তো বন্ধুরা, এই যে মেশিনটি আপনি দেখতে পাচ্ছেন, এটাও আর পাঁচটা মেশিনের মতো খুব সুন্দর খাবার জিনিস বানায়, যেটাকে আমরা পাস্তা বলে জানি। এই মেশিনে বিভিন্ন ডিজাইনের আলাদা আলাদা নজেল লাগানো থাকে। যে ডিজাইনের খাবার আপনি বানাতে চাইবেন সেই ডিজাইনের নজেল এই মেশিনে লাগাতে হবে। তারপর এই মেশিন খুব সুন্দরভাবে সেই খাবার তৈরি করে দেবে। আগের যুগে তো এই কাজ হাতের সাহায্যে করা হতো, কিন্তু এই মেশিন আসার পর এই কাজ অনেক সহজ হয়ে গেছে। রুটি মেকার। এটা কোনো সাধারণ রুটি মেকার নয়, এটা অনেক বড় ফুললি অটোমেটিক রুটি বানানোর মেশিন, যেখানে শুধু আটা এবং পানি দেওয়ার প্রয়োজন পড়ে। তারপরে মেশিন নিজে থেকে সম্পূর্ণ কাজ কমপ্লিট করে দেয়, যেগুলো সামনে গিয়ে গোল রুটির আকার নিয়ে নেয়। তারপর কনভেয়ার বেল্ট রুটিগুলোকে অনেক বড় একটা ওভেনের ভিতর নিয়ে যায়, যেখানে রুটিগুলোকে অনেক ভালোভাবে ভেজে নেওয়া হয়। তারপর সেগুলিকে প্যাক করে দেওয়া হয়, যেগুলো দেখতে অনেক টেস্টি লাগে, নিশ্চয়ই খেতেও অনেক টেস্টি লাগবে। আর এই মেশিন 1 ঘন্টায় 5000 রুটি বানাতে পারে। আমার মনে হয় রুটি বানানোর এই মেশিন আপনি আগে কখনো দেখেননি। এই রুটি বানানোর মেশিনটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। অ্যাম্ব্রো পিৎজা। পিৎজা আজকালকার খাবারের মধ্যে অনেক ফেমাস। এই যে মেশিনটা আপনি দেখতে পাচ্ছেন, এটা হলো অটোমেটিক পিৎজা মেকিং মেশিন। সর্বপ্রথম এই মেশিনের মধ্যে আটা, পানি, মশলা একসাথে অ্যাড করা হয়। তারপর সামনে লাগানো মেশিন আটাগুলোকে একটি পিৎজার শেপ দিয়ে দেয়। তারপরে এই অটোমেটিক মেশিনের সাহায্যে পিৎজার উপরে সস লাগিয়ে দেওয়া হয়। তারপরে এই পিৎজাগুলিকে একটি কনভেয়ার বেল্টের সাহায্যে প্যাকেজিং পর্যন্ত নিয়ে যাওয়া হয়, যেখানে সেগুলিকে প্যাক করা হয়। তারপর পাঠিয়ে দেওয়া হয় বড় বড় হোটেল এবং রেস্টুরেন্টে, যেখানে প্রয়োজনীয় ইনগ্রিডিয়েন্ট দিয়ে সার্ভ করা হয়। কুরকুরে মেকিং মেশিন। কুরকুরে চেনে না এরকম মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। আমরা প্রায় সবাই কুরকুরে খেয়েছি, কিন্তু আপনি কি জানেন এই কুরকুরে ফ্যাক্টরিতে কিভাবে বানানো হয়? সর্বপ্রথমে মেশিনে প্রয়োজনীয় ইনগ্রিডিয়েন্ট মেশানো হয়, যেমন রাইস, কর্নফ্লাওয়ার এবং ডাল। তারপর সেইগুলিকে একটা মেশিন ভালোভাবে মিক্স করে কুরকুরের আকার দিয়ে দেয়। তারপর কুরকুরেগুলোকে কনভেয়ার বেল্টের সাহায্যে একটা মেশিনের মধ্যে নিয়ে যাওয়া হয়। তারপর সেগুলোর উপর মশলা এবং ফ্লেভার অ্যাড করা হয়। তারপর ডিফেক্টিভ প্রোডাক্ট ছাঁটাই করার জন্য এগুলি একটি স্ক্যানিং মেশিনের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হয়, এবং সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর এগুলিকে পাঠিয়ে দেওয়া হয় প্যাকেজিংয়ের জন্য। তারপর আমাদের এই পছন্দের কুরকুরেগুলিকে আমরা খেতে পাই। বেলস ডোনাট। ডোনাট তো প্রায় সবাই খেতে পছন্দ করে। আপনি যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা অনেকগুলি ডোনাট কয়েক মিনিটে বানাতে পারে। প্রথমে এই মেশিনের মধ্যে মিক্সিং করা আটা দিয়ে দেওয়া হয়। তারপর এই মেশিন তার কাজ শুরু করে দেয়। সর্বপ্রথম এই মেশিনে লাগানো ফ্রেম এই আটাগুলিকে ডোনাটের আকার দেয়। তারপর সেটাকে একটা কনভেয়ার বেল্টের সাহায্যে গরম তেল পর্যন্ত নিয়ে যাওয়া হয়, যেখানে এগুলিকে ফ্রাই করা হয়। তারপর ফ্রাই কমপ্লিট হয়ে গেলে ডোনাট রেডি হয়ে যায়। এই মেশিন প্রায় 1 মিনিটে 24টা ডোনাট তৈরি করতে পারে। ফক্স ক্যান্ডি মেকার। এই চকলেট হাতের সাহায্যে এবং খুব দক্ষতার সাথে বানানো হয়। প্রথমে সুগার সিরাপকে গরম করে তার সাথে ফ্লেভার এবং কালার অ্যাড করা হয়। তারপর এটার একটি সুন্দর মিক্সার করা হয়। তারপর এগুলিকে একটি হুকের উপর লাগিয়ে বেশ কয়েকবার টানা হয়, যার ফলে এর ভেতরকার সমস্ত বাবল শেষ হয়ে যায়। তারপর হাতের সাহায্যে এগুলিকে খুব সুন্দর ডিজাইন করা হয়, যেটা দেখতে খুবই সুন্দর লাগে।
তারপর সেগুলিকে ছোট এবং লম্বা রোলের শেপ দেওয়া হয়, যেগুলিকে পরে কেটে চকলেট তৈরি করা হয়। দেখে যতটা সহজ মনে হচ্ছে, তার থেকে চকলেট বানানো অনেকটাই মুশকিল। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রতিনিয়ত এমন নিত্য নতুন ভিডিও সবার প্রথমে দেখার জন্য ভিডিওর নিচ থেকে লাল সাবস্ক্রাইব লেখাটিতে টাচ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন প্রতিদিন এমন মজার মজার ভিডিও সবার প্রথমে দেখার জন্য। ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।